हेलो एवरीवन वेलकम बैक टू माय चैनल। आज के वीडियो ते तुम्हारे साथ एक खूब एक्साइटिंग कलेक्शन शेयर करते चले। आई होप तुम्हारे से कलेक्शन खूब भलो लगे और ये वीडियो के भलो लगले तुम्हारा प्लिज वीडियो के एक लाइक कमेंट शेयर और अवश्य हमारे चैनल के सबसक्राइब कर दिओ। नाउ क्विकली जम्प इन टू द वीडियो। फर्स्ट अफ अल एखे हमारे इयरिंगस कलेक्शन के दोटो भागे भाग करते तुम्हारे बुझते सुविधा है और तुम्हारे बोझाते सुविधा है। और एक कथा, हमार प्रचुर इयरिंगस कलेक्शन सेज एत इयरिंगस तो एक भिडियोते देखान कई सम्भव नए दोटो सेगमेंटे तुम्हारे हमार कलेक्शनगुलो शो करब। से एक इंडियन एथनिक वेयर साथ इयरिंगसगुलो पढ़ी सेगुलो के भाव स्टाइल करी और अटायर साथ पेयर आप करी से तुम्हारे बोल। और सेकेंड हे वेस्टार्न आउटफिट जगू जीन्स जोधरण वन पिसर साथ इयरिंगसगुलो क्लाब करी से क्लाब करी से तुम्हारे बोलो। तो ये दूभवे भिडियो के आज के करब बोले ठीक करेछि। ताहले तुम्हारा देखते थको, आई होप तुम्हारे खूब भलो लागबे। ताहले चलो आमी एके एके तुम्हारे देखाते शुरू करी। आमी प्रथम शुरू करछि जेगुलो इंडियन आउटफिट, जेमन तुम्हारा विभिन्न सलवार शाड़ी लहेंगा एगुलो साथे जे इयरिंगगुलो तुम्हारा पड़ते पारो क्लाब करते पारो जेटा तुम्हारे भलो लागबे पड़ले आमी सेगुलो दिए शुरू करछि। तो आमी फार्स्ट जे पेयरटा तुम्हारे देखाबो जेटा तुम्हारा जदि आमार प्रिभियास भिडियोटा देखे थाको जेखाने आमी एकटा बिगिनार्स फ्रेंडलि स्मोकि आई मेकअप शेयर करेछिलाम सेई भिडियोते किन्तु आमी एई इयरिंगसटा वेयर करेछिलाम। और ये हमारे भीषण एक पचंद इयरिंगस एट लेटेस्ट पार्चेज एटाई हमें लास्ट पार्चेज कर। तुम्हारा दे आई होप तुम्हारा देखते इयरिंगसटा इयरिंगसटा क्योंकि पुरोपुर मिरर वार्कर डिजाइन करा पुरोपुर मिरर वार्क आ पुरो इंट्रिकेट खूब सुंदर इयरिंगसटा तुम्हारा आई होप तुम्हारा देखते क्लोजलि देखले तुम्हारा बुझते पर भीषण ही इंट्रिकेट और पुरोटा स्टोन स्टाडेड पुरोटा मिरर वार्क करा। तो ये खूब भलो एक इयरिंगस और हमें प्रचंड एफोर्डेबल प्राइजे पे मिशो के पार्चेज कर। तो आमी सेकेंड इयरिंग तोमादेरके जेटा देखाबो सेटाओ एकटा खूब सुंदर इयरिंग एथनिक आउटफिटेर संगे पड़ार जोन्नो एकटा दारुण कम्बिनेशन तोमादेरके आमी देखाच्छी। देखो एटा होच्छे एई इयरिंगसटा, आई होप तोमरा देखते पाच्छो एई इयरिंगसटाते क्लोजलि तोमरा देखले बुझते पारबे। एई इयरिंगसटाते किन्तु एरकम मयूरेर दुटो पिकक डिजाइन करा आछे माझखाने एटा स्टोन स्टाडेड आर नीचे घुंगरू सेट करा रही है। इटा जरा इयरिंगस खूब भलोबाशो पड़ते इयरिंगस पड़ो तारा जानो इटा होच्छे एक अनुष्का शर्मा एक एरकम एक इयरिंगस पड़े जेखान थेके इयरिंगसटा विभत्स परिमाण एक पपुलार होयेछे अनेके किन्तु इयरिंगसटा पार्चेज करेछे। एटा आमार आरेकटा खूब फेवरेट इयर। थार्ड जे इयरिंग तुम्हारे देखो देखो से खूब एक खूब भलोबासार एक इयरिंग बोलते पर निजे पार्चेज करी बंधुरा बार्थडे से इयरिंगस गिफ्ट कर खूब भलो लेगे इयरिंगस। आई होप तुम्हारा देखते এটা কিন্তু ক্যামেরাতে আমি জানি না কতটা শো করছে কিন্তু এটার কিন্তু নিচে যে ঝুমকাটা রয়েছে বা এই যে ঘুংড়ু ডিজাইনটা রয়েছে সেটা কিন্তু অনেকটা বড়। আপনাদেরকে একবার খুলে দেখিয়ে দিচ্ছি এটা কেমন লাগে। দেখো এবং আমি অবশ্যই চেষ্টা করব যাতে আমি প্রতিটা ইয়ারিংস দেখানোর সাথে সাথে যাতে ইয়ারিংসটা পরে আমাকে কেমন লাগে সেরকম একটা ক্লিপ আমি যাতে ইনসার্ট করে দিতে পারি। ये इयरिंगसगुलो तुम्हारा जो धरण एन जगह कुर्ती प्लाजो सेट खूब ट्रेंडिंग चलते सेगुलर साथ तुम्हारा जी एरक एक इयरिंग क्लाब कर चिकनकारी कुरतागुलो एन खूब ट्रेंडिंगे रही है से सदा चिकनकारी कुरतार साथ एरकम एक इयरिंगस क्लाब कर ना जाए क्यों और अन्य एक्सेसरिजर हमारे को प्रयोजन पड़े।
তো আমি আমার ফোর্থ যে ইয়াররিংটা তোমাদেরকে শো করব সেটা হচ্ছে একটা খুব সুন্দর এরকম ঝুমকা ইয়াররিং। এই ইয়াররিংটা তোমরা আমার যে টকিং ভিডিওসটা করেছিলাম আমি সেটাতে খুব ভালো রেসপন্স পেয়েছি। আমি আগামী দিনেও সেরকম কিছু ভিডিওস করব বলে ঠিক করেছি। তো টকিং ভিডিওস তোমরা যারা দেখেছো তোমরা জানো আমি সেখানে হাতিবাগানের কথা কতবার করে উল্লেখ করেছি। তো আমার এই ইয়াররিংসটা কিন্তু সেই হাতিবাগান থেকেই পারচেস করা, আর এটা আমার খুব একটা পছন্দের ইয়াররিংস। নেক্সট যে ইয়াররিংসটা আমি তোমাদেরকে দেখাবো সেটা একটা খুব স্পেশাল ইয়াররিংস আমার কাছে, কারণ আমি শান্তিনিকেতন খুব ভালোবাসি। আগের ইয়ারের ফেব্রুয়ারি মাসে শান্তিনিকেতন লাস্ট ভিজিট করেছিলাম, তারপরে তো লকডাউনের জন্য সব কিছু বন্ধ হয়ে গেছে আর কোথাও যাওয়া হয়নি তারপর থেকে। তো আমি তখন কিন্তু এই সুন্দর পিসটা আমি শান্তিনিকেতন থেকেই পারচেস করেছিলাম। এটা তোমরা শান্তিনিকেতন যারা গেছো তারা জানো শান্তিনিকেতনে সোনাঝুরির হাট বলে একটা জায়গা আছে যেখানে একটা হাট বসে প্রতি শনিবার করে, ইভেন অন্য দিনেও এখন বসে। তো সেখানে দারুণ দারুণ কালেকশন, কুর্তি শাড়ি বা বিভিন্ন জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারির খুব ভালো ভালো কালেকশন পাওয়া যায়। তো সেখান থেকে আমি এই ইয়াররিংসটা পারচেস করেছিলাম। এই ইয়াররিংসটা দেখে যেরকম লাগছে ইয়াররিংসটা কিন্তু প্রচণ্ড হেভি, আর ম্যাটেরিয়ালটা কিন্তু প্রচণ্ড ভালো। তা ওখানকার ম্যাটেরিয়াল বুঝতেই পারছো পিওর, একেবারে অক্সিডাইজ ম্যাটেরিয়াল, আমাদের এখানকার মতো নয়। আমি আমার নেক্সট যে ইয়াররিংসটা দেখাবো সেটা তোমরা দেখো। আমি আর খুব বেশি এথনিকের উপরে দেখাবো না, এরপরে আমি ডিরেক্ট ওয়েস্টার্নে চলে যাবো, নাহলে ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে এবং আরও বড় হতে থাকবে। দেখো আমি নেক্সট যে ইয়াররিংসটা তোমাদেরকে দেখাচ্ছি, আই হোপ তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে ক্লোজলি তাও একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ইয়াররিংসটা এরকম দেখতে, এবং তিনটে ঝুমকো আছে ইয়াররিংসটার নিচে, আর একটা চেন ডিজাইনের মাধ্যমে ইয়াররিংসটা রয়েছে। এই ইয়াররিংসটাও আমি যে আগে একটা যে ঝুমকা ইয়াররিংস তোমাদেরকে শো করলাম, বললাম যে হাতিবাগান থেকে আমি নিয়েছিলাম, এই ইয়াররিংসটাও কিন্তু এই দুটো ইয়াররিংসে আমি একসাথে হাতিবাগান থেকে পারচেস করেছিলাম। আমি নেক্সট যে কানের দুলটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা আরেকটা খুব স্পেশাল কানের দুল আমার কাছে, কারণ আমি যখন হায়ার সেকেন্ডারি পাস করে আমার কলেজে উঠেছিলাম তখন মানে আমার কলেজে যে চত্বরটা, হাতিবাগানে যে চত্বরটা, এটা পুরোটাই আমার কাছে নতুন ছিল। তো তখন অত ইয়াররিংস দেখে আমি রীতিমতো হকচকিয়ে গেছিলাম, এবং আমার ফার্স্ট ইয়ারে একেবারে কলেজে স্টার্টিংয়ে মানে 2017-এর কথা আমি তোমাদেরকে বলছি, আমি যে ইয়াররিংটা পারচেস করেছিলাম সেটা আমি সারা জীবন আমার সাথে রেখে দেবো, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা অনেক পুরনো হয়ে গেছে অলরেডি, এই ইয়াররিংসটা তোমরা দেখতে পাচ্ছ। এতক্ষণ আমি তোমাদেরকে বেশ লং টাইপের বা ঝুমকোর মতো কানের দেখাচ্ছিলাম, এবার আমি তোমাদেরকে যেটা একটু মিনিমাল ইন্ডিয়ান এথনিক ওয়্যারের সাথে যেগুলো তোমরা পরবে, ধরো নর্মাল একটা কুর্তা পরছো বা ডে টাইমে কোনো অকেশনে তোমরা যাচ্ছ, সেখানে তো সবসময় আমাদেরকে একটা বিগ বা একটা বড়ো কানের দুল পরে তো সবসময় আমাদেরকে স্যুট করে, সব কটা অকেশনের জন্য স্পেসিফিক্যালি আলাদা আলাদা জিনিস হয়। এবার তোমরা যাতে ডে টাইমে কোনো কোথাও পুজো হলে বা বিভিন্ন যারা নর্মাল অকেশনসে যদি যাও, সেই জন্য আমি তোমাদেরকে কয়েকটা কানের দুল দেখাবো যেগুলো খুব রিজনেবল আর খুব সুন্দর দেখতে। এমন না যে রিজনেবল দাম কম বলে দেখতে খারাপ হবে, এমন না, দেখতে এগুলো কিন্তু খুব সুন্দর। তো ফার্স্ট আমি যে পেয়ারটা তোমাদেরকে শেয়ার করব, আই হোপ তোমরা দেখতে পাচ্ছ, আমি নেক্সট আরেকটা কানের দুল, একটা এথনিক কানের দুল দেখিয়ে এরপর কিন্তু কমপ্লিটলি ওয়েস্টার্নটায় চলে যাব। নেক্সট আমি ডেইলি ওয়্যার বা কুর্তির সাথে পরার যে একটা ছোট ইয়াররিংস তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ইয়াররিংসটা। দেখো এটাও কিন্তু একটা ডে টাইমে পরার জন্য একটা খুব আদর্শ ইয়াররিং। এবার দেখো এবার কিন্তু আমি
ওয়েস্টার্নে চলে গেলাম। এবার আমি ওয়েস্টার্নে, তোমরা ওয়েস্টার্ন যে ড্রেসগুলো থাকে, জিন্স থাকে বা বিভিন্ন ওয়ান পিস থাকে, শর্টস থাকে, সেগুলোর সাথে তোমরা যে কানের দুলগুলো পরতে পারো, যেগুলো পরলে তোমাদেরকে খুব ভালো লাগবে এবং খুব ভালো সব কিছুর সাথে তোমরা ক্লাব করতে পারবে, জিন্সের সাথে যেমন পারবে অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা জাম্পস্যুট বা যেগুলো ওয়েস্টার্ন যে ড্রেসগুলো হয়, লং ম্যাক্স ড্রেস বা শর্টস, সব কিছুর সাথে তোমরা ক্যারি করতে পারবে। তো আমি সেরকমই কিছু ইয়ারিংস তোমাদেরকে দেখ, তো তার মধ্যে ফার্স্ট যে আমি হুপটা দেখাবো সেটা একটা স্কোয়ার মোটিভের হুপ, সেটা তোমরা দেখো এই হুপটা। এটা একটা এরকম চৌকো একটা আকৃতির একটা হুপস, এটা আমি স্প্ল্যানেট থেকে পারচেস করেছিলাম। তো এরকম আমি অনেক হুপ, ডিফারেন্ট শেপের হুপ পারচেস করেছিলাম। আমার হুপ ইয়ারিংস খুব ভাল লাগে, আর ওয়েস্টার্ন আউটফিটের সঙ্গে হুপ ইয়ারিংস দারুণ লাগে, এক কথায় অসাধারণ। তো ফার্স্ট আমার যে হুপটা সেটা হচ্ছে এইটা। রাখবে যখন তোমরা এই ওয়েস্টার্ন যে ইয়ারিং যেগুলো গোল্ডেন কালারের আছে সেগুলো কিন্তু সবসময় একটা একটা যেই বাক্সে ইয়ার ঢুকবে না সেরকম একটা বাক্সে রাখবে, নাহলে কিন্তু এই ইয়ারিংসগুলো কিন্তু কালো হয়ে যায়। তোমরা যদি বেশিক্ষণ খোলা হাওয়ার মধ্যে রেখে দাও তাহলে কিন্তু এই ইয়ারিংসগুলো কালো হয়ে যাবে। ইভেন এটাও না, অক্সিডাইজ যে ইয়ারিংসগুলো সেগুলো যদি তোমরা বেশিক্ষণ খোলা হাওয়ার মধ্যে রাখো তাহলেও কিন্তু সেটা টার্নিশ হয়ে যায়। নেক্সট যে হুপটা আমি তোমাদেরকে দেখাবো সেটা একটা খুব ইউনিক শেপ, এটা আমি রিসেন্ট পারচেস করেছি আমাদের এই লোকালিটি থেকে, কিন্তু আমি একদিনও পরতে পারিনি, ডিউ টু লকডাউন আমার কোথাও বেরানো হয়নি। ইয়ারিং সব আমার জমে রয়েছে, দেখো এটা হচ্ছে এই রকম একটা শেপটা, খুব ইউনিক শেপ, খুব অন্যরকম শেপ এবং দেখতে কিন্তু খুব সুন্দর, খুব বড়ও না আবার খুব ছোটও না। তোমরা যদি ডেইলি ধরো কোথাও নিয়ার বাই কোথাও যাচ্ছ ঘুরতে, ধরো সেখানে ওয়েস্টার্ন আউটফিট পরছো, খুব বড়ো হুপ বা কোনো ভারী কিছু পরতে চাইছো না, তখন কিন্তু তোমরা এই ছোটো ছোটো যে হুপগুলো সেগুলো কিন্তু জিন্সের সাথে বা অন্য যে ড্রেসটা তোমরা পরছো ওয়েস্টার্ন ড্রেস তার সাথে ক্লাব করো। দেখো আমি নেক্সট যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি সেটাও কিন্তু একটা হুপ, কিন্তু এটা কমপ্লিটলি একটা হেক্সাগোনাল শেপের হুপ। আমি তোমাদেরকে বলেইছিলাম ভিডিওর এই ওয়েস্টার্ন কালেকশন শুরুর আগে যে আমার কাছে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট শেপের হুপ আছে। এছাড়াও আমার অনেক হুপস ছিল আগে, সেগুলো টার্নিশ হয়ে যাওয়ার পর সেগুলো আমি আর ইউজ করিনি, আমি ফেলে দিয়েছি, সেগুলো কমপ্লিটলি টার্নিশ হয়ে গেছিলো। তো আমি এবার যে হুপটা তোমাদের দেখাচ্ছি সেটা একটা হেক্সাগোনাল শেপের হুপ, দেখো কি সুন্দর হুপটা দেখেছো, দেখতে পাচ্ছ তোমরা যে কতটা এটার কিন্তু যে চওড়াটা এটা কিন্তু অনেকটা মোটা। দেখো আমি নেক্সট দুটো যে কানের দুল তোমাদের সাথে শেয়ার করবো সেই দুটো খুব সুন্দর, সেটা হুপ না কিন্তু এরকম ওয়েস্টার্ন জুয়েলারি, ওয়েস্টার্ন গোল্ডেন জুয়েলারি। দেখো তার মধ্যে ফার্স্টটা যেটা হলো এটা হচ্ছে এই এই ইয়ারিংসটা, আই হোপ তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ, দেখো এটার ভেতরে, দেখো তোমরা ক্লিয়ারলি দেখতে পাবে হয়তো, এইটার ভেতরে কিন্তু এরকম লাভ লেখা রয়েছে আর উপরে একটা গোল একটা মোটিভ রয়েছে আর পুরোটা কিন্তু একটা গোল্ডেন কালারের, কিন্তু খুব যেগুলো সেই গোল্ডেনগুলো খুব চকচক করে এগুলো কিন্তু সেরকম না, একটা মিনিমাল গোল্ডেন কালারের। আমি আরেকটা গোল্ডেন ইয়ারিং দেখাবো, এটাও কিন্তু হুপ না কিন্তু একটা গোল্ডেন ইয়ারিংস। দেখো নেক্সট যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, দেখছো কত সুন্দর, একটা মিনিমাল ইয়ারিং কিন্তু কত সুন্দর এটা দেখতে, কোনো অংশ কিন্তু তুমি বুঝতে পারবে না যেটা রিজনেবল। আর এইগুলো যেহেতু আমি এত বছর ধরে ইয়ারিংস কিনছি তো আমার ইয়ারিংস কেনার দিকে কিন্তু চোখটাও খুব ভালো, আমি অনেক ইয়ারিংসের মধ্যে যেটা সব থেকে সুন্দর সেটাকে চুজ করে ঠিক কিনে নিতে পারি। দেখো এটা কিন্তু খুব সুন্দর, এটা মিনিমাল ডিজাইন কিন্তু পরলে দারুণ লাগে দেখতে। আই
आई होप तुम्हारे वीडियो खूब भाल लेगे। ये वीडियोटार माध्यम तुम्हारे कैकटा वेस्टार्न और कैकटा एथनिक इंडियन कैकटा जुएलारी देखाल जेटा तुम्हारा इजिली जो एक शाड़ी कुर्ता प्लाजो सेट बा डेली वेयर जो कुर्तीगुलो वेयर करी सेगुलो पड़ते पर आर जो वेस्टार्नगुलो देखाल सेगुलो तुम्हारा जीन्स जो ट्राउजार तुम्हारा जो फर्माल वेयारे पड़ते जाओ जो एक खूब मिनिमाल इयरिंग पड़ते जाओ तेल तुम्हारा से हिसाब से यूज करते पर तुम्हारा को जामसूट को फंकी जो ड्रेस पड़ो एक मैक्सी ड्रेस सेगुलर साथ लास्ट जो इयरिंगस दोटो देखाल सेगुलो पड़े खूब एलिगेंट एक लुक देवे तुम्हारे। आई होप तुम्हारा वीडियो भलो लेगे। वीडियो क्योंकि हमें पुरो इयरिंगस कलेक्शन देखाते परलम ना कारण हमारे इयरिंगस कलेक्शन एरक प्रचुर रोजे तो देखाते गले वीडियोते किचुते ही सम्भव ना। तो तुम्हारा जो जानते चाओ जो हमारे इयरिंगस कलेक्शन देखते जाओ तो तुम्हारा अवश्य नीचे कमेंट कर। आई होप तुम्हारा वीडियो खूब भलो लेगे और वीडियो के भलो लगले प्लिज वीडियो के एक लाइक शेयर और अवश्य हमारे चैनल क्योंकि सबसक्राइब करते भूलो ना। और तुम्हारा की धरण वीडियो देखते जाओ कौन कन्टेंटर ऊपर वीडियो देखते जाओ प्लिज हाँ कमेंट कर जानिओ तेल से ही सब विषय क्योंकि अवश्य वीडियो बनानों चेष्टा करब और वीडियो देव और तुम्हारे आशा करी खूब भल लागे। ताहले आजकेर मतो एतटाई तुम्हारा सबाई खूब भालो थेको सुस्थ थेको सावधाने थेको सबार हेल्प करो एवं निजेराओ किन्तु भालो थेको। ताहले तुम्हारे साथे आमार परेर वीडियोते आबार देखा होबे। ताहले चलो टाटा।